হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। অসাধারণ পরিবেশে তোমাদেরকে আবারও স্বাগতম। দেখতেই পাচ্ছ, হ্যাঁ ঠিকই ধরেছো, এটি একটি ম্যাঙ্গো গার্ডেন। আর এখানে কিন্তু তোমাদের সামনে কিছু ব্র্যান্ড নিউ বেগাস টয়েস আনবক্সিং করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি আবারও তোমাদেরকে অ্যান্ড শুরু করছি এই ব্র্যান্ড নিউ টয়েসগুলো আনবক্সিং। তো চলো ফ্রেন্ড, আমরা প্রথমে কিন্তু যেটি হাতে নিয়েছি দেখতেই পাচ্ছ, খুবই রিয়েলিস্টিক, অ্যান্ড এটিকে আনবক্সিং এর পরে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেব। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কিন্তু কয়েকটি পিন আপ করা আছে। তো আমরা অ্যাট ফার্স্ট পিন আপগুলো খুলে নিলাম। ওয়াও, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, একেবারেই কিন্তু অ্যামেজিং ইউএস বাংলা এয়ারলাইন্স। দেখো, খুবই সুন্দর, দারুণ না? অসাধারণ। অ্যান্ড এখানে কিন্তু একটি পার্স সেটিং না করা অবস্থায় ছিল, সেটাকে আমরা এখন সেট করে নিই অ্যান্ড লুকটা কেমন আসে সেইটা দেখি। ওয়াও, এইবার কিন্তু একেবারে রিয়েলিস্টিক মনে হচ্ছে, একেবারেই কিন্তু অরিজিনাল যে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে শেপটা, সেটা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। অ্যান্ড এখানে কিন্তু বাংলাদেশের একটি পতাকার লোগো ইউজ করা হয়েছে। সব মিলিয়ে এটি অসাধারণ। ওয়াও, নাইস। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, হুইলগুলা কিন্তু হচ্ছে ইয়েলো কালার অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে একটি দারুণ হুইল দিয়ে দিয়েছে। ওয়াও, দারুণ। স্প্রিং করছে, এটা একটি স্প্রিং সিস্টেম, খুবই চমৎকার। দেখো, সামনে কিন্তু ছোট্ট ছোট্ট দুইটা হুইল রয়েছে, যেটা একদম অরিজিনাল বিমানে যেটা থাকে। সব মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ একটি শেপ দিয়েছে। ব্যক্তিগতভাবে আমার এই টয়টি অনেক ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, বেগুনি কালার দিয়েছে। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর অ্যান্ড একেবারেই আকর্ষণীয়। তো ফ্রেন্ড, আমরা এইটাকে কালেকশনে রেখে দিলাম অ্যান্ড আমরা নেক্সট টয়েজে চলে যাচ্ছি। এইবার তোমাদের সামনে যেটিকে আনপ্যাক করতে চলেছি, দেখতেই পাচ্ছ একটি জিপ কার অ্যান্ড স্পোর্ট কারও বলতে পারো। সব ধরনের শেপটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা এটিকে আনপ্যাক করি অ্যান্ড ভালোভাবে বুঝি। ওয়াও ফ্রেন্ড, দেখো একবার শেপটা দেখছো, একেবারেই কিন্তু এই যে ভারতে কলকাতায় যে এরকম ট্যাক্সিগুলো থাকে, জিপ ট্যাক্সিগুলো, সেম কিন্তু, তাই না? একেবারেই দারুণ। ওয়াও, নাইস। চাকায় এটা মেবি হচ্ছে স্টিকার ব্যবহার করছে, তবুও ভালো, অনেক সুন্দর একটি ডিজাইন করেছে। অ্যান্ড সামনের লুকটা দেখো, দারুণ, একেবারেই কিন্তু দারুণ একটি শেপ দিয়েছে। মোটামুটি তারা হচ্ছে রিয়েলিস্টিক একটা ব্যাপার স্যাপার নিয়ে আসছে। ব্যক্তিগতভাবে এই অরেঞ্জ কালার টয়টি কালার কম্বিনেশনটা আমার ভালো লেগেছে। তো আমরা এটাকেও এখানে রেখে দিলাম ফ্রেন্ড, অ্যান্ড আমরা নেক্সট টয়েজে চলে যাচ্ছি। ওয়াও, টয়েস টয়েস টয়েস, দারুণ না ফ্রেন্ড? ওয়াও, এইটা কি হতে চলেছে, চলো আমরা এটিকে আগে আনপ্যাক করি অ্যান্ড তোমাদের সাথে ইন্ট্রোডিউস করি। ওয়াও, কিউট প্লেন, দারুণ। ওয়াও, দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এই ভেতরে কিন্তু পাইলটের জায়গায় যে স্টিকারটা ব্যবহার করা হয়েছে, সত্যি অসাধারণ, মানে একেবারে কুইনের মতো লাগছে। অ্যান্ড সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। ওয়াও, এখানে কিন্তু ফ্যান রয়েছে। তো সব মিলিয়ে এই টয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে। অ্যান্ড এটি কিন্তু একটি মিনি হেলিকপ্টার। তো এটি হচ্ছে কেমনে ফ্লাইং করে। ওয়াও, পেছনে কিন্তু সুতার টানার ব্যবস্থা রয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছ ফ্রেন্ড, খুব দারুণ না? এই যে সুতা টেনে ছেড়ে দিলে হুইলগুলো ঘুরছে, অ্যান্ড সাথে সাথে কিন্তু উপরে যে পাখাটা রয়েছে, ফ্যানটা, সেটাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ঘুরছে। তো ফ্রেন্ড, এটাও আমরা আমাদের কালেকশনে রেখে দিলাম অ্যান্ড নেক্সট টয়েজে চলে যাচ্ছি। এই যে এইটাও কিন্তু সেম এই কলকাতার কারের মতোই, হ্যাঁ দারুণ, ভারতের কলকাতার কারের মতো, হ্যাঁ দারুণ। একেবারে কিন্তু রিয়েলিস্টিক ডিজাইনটা শেপটা নিয়ে নিয়ে আসছে, অ্যান্ড সব মিলিয়ে কিন্তু অসাধারণ।
আর এই ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালার কম্বিনেশনের যে এই জিপটা, ট্যাক্সিটা সত্যি অসাধারণ। আসলে জিপ বলবো না, স্পোর্ট কার বলবো না, ট্যাক্সি বলবো, আমি ভেবে পাচ্ছি না। সব দিক দিয়ে কিন্তু এই লুকটা মানে সব দিকে যায়, এই লুকটা সব দিকে যায় এমনভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখো কালারগুলো কিন্তু একেবারে গর্জিয়াস, দারুণ, আমার ভালো লেগেছে। তো আমি এটাকে এখানে রেখে দিলাম অ্যান্ড নেক্সট টয়েজে চলে যাচ্ছি। ওয়াও, ফানি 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 টয়েস। ওয়াও, এখানে দেখো ফ্রেন্ড, মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, এই টয়টি কিন্তু ম্যানুফ্যাকচারই করছে মেড ইন বাংলাদেশ। সব মিলিয়ে এটাও কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড আমরা ভালোভাবে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই। অ্যাট ফার্স্ট আমরা এটিকে আনপ্যাক করে নিই। তো ফ্রেন্ড, দেখতে দেখতে 3টা পিন আপ কিন্তু আমরা অলরেডি খুলে ফেললাম অ্যান্ড আমরা টয়েস কিন্তু আনপ্যাক করে ফেললাম। অ্যান্ড একে একে 3টা টয়েসেই কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো প্রথমে যেটিকে ইন্ট্রোডিউস করছি সেটা দেখো অ্যান্ড ভালোভাবে লক্ষ্য করো এটা কি। ওয়াও, খুবই চমৎকার কিন্তু, না ফ্রেন্ড? দেখো, ওয়াও, এই মিনি টয়েও কিন্তু হচ্ছে স্প্রিং সিস্টেম। দারুণ, এটি একটি মিনি এয়ারপ্লেন। ওয়াও, শেপটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। কালার কম্বিনেশন, ডিজাইন, মানে সব মিলে কিন্তু অসাধারণ, নাইস, খুবই ভালো লেগেছে আমার। এটাকেও আমরা এখানে আমাদের কালেকশনে রেখে দিলাম। অ্যান্ড বাকি 2টা আছে, তার মধ্যে এটা কি হতে চলেছে দেখি। ওয়াও, লাকি ফ্রেন্ড, এটি কিন্তু একটি মিনি ট্রেন ইঞ্জিন, দেখতেই পাচ্ছ। এই মিনি ট্রেন ইঞ্জিন টয়টি অনেক সুন্দর। একেবারে সামনের ডিজাইনগুলো দেখো, সবগুলোই কিন্তু কলকাতার বড় বাবুদের মতো। দারুণ দারুণ ফ্রেন্ড, সত্যি একেবারে কিন্তু রিয়েলিস্টিক, অসাধারণ। তো আমরা এটাকেও কিন্তু আমাদের কালেকশনে রেখে দিলাম। অ্যান্ড আমরা এখন যেটিকে আনপ্যাক করে ফেললাম সেটি হচ্ছে একটি জিপ কার। লাকি মিনি জিপ কার, ফানি। হ্যাঁ, আসলেও ফানি, ব্যাপারটা সত্যিই ফানি। তো দেখো ফ্রেন্ড, হুইলগুলো কিন্তু দেখো, পিঙ্ক কালার অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন দিয়ে যে হুইলগুলো করছে। ওয়াও, স্প্রিং ব্যবহার করছে কিন্তু, খুবই চমৎকার না? ওয়াও, একেবারেই কিন্তু অ্যামেজিং ফ্রেন্ড, সত্যি অসাধারণ, আমার ভালো লেগেছে। দেখছো গ্লাসগুলা, দারুণ না? গ্লাসগুলা কিন্তু সত্যি দারুণ, না ফ্রেন্ড? অসাধারণ। তো সব মিলে কিন্তু এই মিনি কারটিও আমাদের অনেক ভালো লেগেছে। অ্যান্ড আমাদের সামনে নেক্সট 3টা ভেহিকলস রয়েছে, দেখতেই পাচ্ছ। 3টা কিন্তু একই ভেহিকলস অ্যান্ড শুধুমাত্র কালার চেঞ্জিং। তো আমরা এটিকেও হচ্ছে আনপ্যাক করে ফেলবো। এই যে দেখতে দেখতে 2টা পিন আপ করা ছিল, আমরা পিন আপটা খুলে ফেললাম। দেখো ফ্রেন্ড, একেবারেই কিন্তু 3টা রয়েছে, 3 পিচ। এখানে কিছু ওয়ার্নিং দেওয়া আছে প্যাকে, তোমরা প্রয়োজন হলে দেখে নিতে পারো। তো আমরা 3টাকে একসঙ্গে বের করে নিয়েছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই। ওয়াও, দেখো ফ্রেন্ড, খুবই চমৎকার কিন্তু। এই লুকটা আমার আসলেই মানে পার্সোনালি খুবই পছন্দের। দেখো একেবারে কিন্তু কিউট, পিঙ্ক কালার অ্যান্ড স্কাই কালার কম্বিনেশন। ভেতরে কিন্তু সিট রয়েছে, ড্রাইভিং সিট। ওয়াও, দেখো সামনের শেপটা দেখো, দারুণ, সব মিলে কিন্তু অসাধারণ। গ্লাসগুলো অনেক সুন্দর, ড্রাইভিং সিট রয়েছে, পিছনে হচ্ছে বসার যে সুন্দর সিটগুলো সেগুলো রয়েছে। হুইলগুলো কিন্তু সত্যি অসাধারণ অ্যান্ড প্রতিটা হুইলে কিন্তু ফ্রেন্ড দেখো একবার স্প্রিং দেওয়া আছে, না? ওয়াও, নাইস। অ্যান্ড পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের এই কারটি দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সেম ডিজাইন। ওয়াও, গ্লাস কিন্তু রেড কালার, খুবই সুন্দর, নাইস। এটাও কিন্তু সেম স্প্রিং দেওয়া আছে, হুইলগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক ভাবে ঘুরছে। তো আমরা এটাকেও কালেকশনে রেখে দিলাম। অ্যান্ড পুরোটাই কিন্তু এটা দেখতে পাচ্ছ ইয়েলো কালার, অরেঞ্জ কালার, স্কাই কালার কম্বিনেশন। চাকাতে কিন্তু
পিঙ্ক কালারও দেওয়া আছে, সব মিলিয়ে এটাও কিন্তু অনেক দারুণ। ওয়াও, দেখো একবার শেপগুলো দেখেছো? ওয়াও, নাইস না? এটা কিন্তু হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, ব্যাকলাইটে কিন্তু স্টিকার ব্যবহার করা হয়েছে। মোটামুটি এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। সব মিলিয়ে সত্যি অনেক ভালো ছিল এই টয়েসগুলা। তো ফ্রেন্ড, এই ছিল আজকের বেকেস টয় কালেকশন। তো ফ্রেন্ড, এই ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই জানাও, অ্যান্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড তুমি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও। থ্যাংক ইউ সো মাচ।